এখন একটু রেস্ট করছি, 6টার দিকে বেরোবো। তোমাদের দাদা আমাকে একটু হেল্প করে দিচ্ছে আমার কাজে। আমি দেখো এই বসেই আছি, আর ও আমার বাসনগুলো মেজে দিচ্ছে। তো 6টায় বেরোবো, তারপর এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা। তো আজকে চৈতিরা যাওয়া হয়নি, সেখানে সে ক্লায়েন্ট আসেনি, তো আমরা একটু বেরিয়ে পড়লাম ফুচকা টুচকা খেতে। এই ফুচকাওয়ালারা হচ্ছে এমন একজন মানুষ যারা বড় লোকদেরও বাটি হাতে দাঁড় করিয়ে রাখার ক্ষমতা রাখে। দেখো কিরকম করে ফুচকা খাচ্ছে আমাকে ছেড়ে। বন্ধুরা, আমরা চলে এসেছি সব ফুচকা টুচকা খেয়ে। শুধু ফুচকা খাওয়াতে নিয়ে গেছিল, আর কিছু করেনি, আর কিছু খাওয়ায়নি, শুধু আজকে ফুচকা হলো, কালকে অন্য কিছু হবে। ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। দুঃখী মন নিয়ে এখন বসে বসে সে ফোন টিপছে, আর আমি এখন খাবার বানাতে